কোটা আন্দোলন ঘিরে নারায়ণগঞ্জে ব্যাপক সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে দুর্বৃত্তরা তস করা হয়েছে সরকারে বেসরকারি স্থাপনা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে বহুবাস প্রত্যক্ষদর্শীরা জানান যারা হামলা ভাঙচুর করেছে তারা কেউই ছাত্র নয় স্থানীয় বাসিন্দাও নয় নাশকতাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি নারায়ণগঞ্জবাসীর চারদিকে ধ্বংসযজ্ঞ দেখে বোঝার উপায় নেই এটি কর্মচঞ্চল শিল্প ও নগরী নারায়ণগঞ্জ কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন বৃহস্পতিবার থেকে শুরু হয় এই তাণ্ডব ধ্বংসযজ্ঞ চালানো হয় নারায়ণগঞ্জ ক্লাব আঞ্চলিক পাসপোর্ট অফিস পিবিআই কার্যালয় নাসিম ওসমান মেমোরিয়াল পার্ক রপ্তানিমুখী গার্মেন্টসহ বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হয় সিটি কর্পোরেশনের ভবনে পুরি দেওয়া হয় শহরের ইন্টারনেট কেবল অর্ধশত মোটর সাইকেল শীতল এসি বাস ট্রান্সপোর্টের ছাব্বিশটি গাড়ি আজকে যারা এই পাসপোর্টের জন্য হ্যারাসমেন্ট হবে তারা তো আমরাই হব আমরাই হব তো এটা আসলে ঠিক করে নাই যারাই করছে এটা ঠিক করে নাই যুব উন্নয়নের কার্যালয়ে আগুন ও ভাঙচুরের ঘটনায় অন্তত ছিয়াশি লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে গ্যারেজের মধ্যে আগুন দিয়েছে সেই আগুন গ্যারেজের আগুন সব গাড়ি হুন্ডা পড়ে গিয়েছে এবং সেই আগুন উপর দিক থেকে ছড়িয়ে গেছে যে এরা মানে ছাত্রদের মতো মনে হয়নি এরা ওদের কাছে মনে হয়েছে যে ছাত্র না আর ও যারা আসছে তারা অনেকেই মুখোশ পরে তাণ্ডবের কারণে এখনও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের প্রত্যক্ষদর্শীরা জানান নাশকতাকারীদের কেউই ছাত্র কিংবা স্থানীয় বাসিন্দা নন আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন ছাত্র মনে হয় কেউ কেউ লুঙ্গি পরা কেউ কেউ ঈশের মুখোশ পরা হেলমেট পরা বিভিন্ন আকারে তাদের আঁকিতে আমরা এটা বুঝতে পারিনি যে কারা এই ধরনের আসলে দুইটা লোক আসলে হেলমেট পরা একজন আসলে লম্বা টাইপের উনি খালি নির্দেশ দিছে যে এটা করো ওদিকে ভাঙ্গো ওদিকে লাগাও তারা পেট্রোলও নিয়ে আসছে বিশেষ করে না চোদ্দো বছর যেটা চাকরি করি এদেরকে আমরা দেখি নাই তবে এদেরকে মুখেশ পরা তারপরে আবার মুখের মধ্যে রং করা জড়িতদের দ্রুত চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি নারায়ণগঞ্জবাসীর যারা করছে বিচার কর কেন কর কেন সরকারের সম্পদ নষ্ট করে আমাদের সম্পদ কেন নষ্ট করে দুষ্কৃতিকারদের ধরতে জেলা জুড়ে চলছে সারাশি অভিযান রাজু আহমেদ ডিবিসি নিউজ নারায়ণগঞ্জ